সুশীলদার বেঁকি বালির খাদ খন্নান। না বলে দিলাম বেঁকি বালির খাদ খন্নান। টেনে খাবে টেনে। সাত আটটা ছিপ ফেলেছি আমরা। ওই যে নেটে মাছ। বললাম তো মাছটা বসেছে, বড় মাছটা বললাম তো। দেখো বসা মাত্র আমি বলেছি মাছটা বড় মাছ বসেছে একদম। না না ওখানেই নড়ছে, ওখানেই নেবে, চিন্তা নেই কোনো। প্রায় এটা হচ্ছে খন্নান বেঁকি সুশীলদার খাদ। 3-3.5 কেজির একটা কাতলা হয়েছে। কাতলা হয়েছে 3-3.5 কেজির ওজন। এই যে বড় কাতলাটা, এই যে বড় কাতলা দেখিয়ে দিলাম, 3-3.5 কেজি ওজন। আর বাদ বাকি রুই মৃগেল রয়েছে। এটাই বড় আপাতত এখন। ঠিক আছে। এটা ধরেছি তখন বাজে 9:30। ট্রেনে খেয়েছে, সুজির লাড্ডুতে খেয়েছে। আমাদের জালটা তোলো তো। ভাত খাও না তুমি? ভাত আমি খাবো, তুমি খেলে আমি খাবো। দেখো তোলো। আমাদের ধরা মাছ একটা 3-3 কেজি কাতলা আছে। এই কাতলাটা বড় কাতলা। হ্যাঁ এটা চালু আছে তো? হ্যাঁ কাতলা দেখো। 40-50 কেজি মাছ মারা হয়েছে। ঠিক আছে। ধরো আরো মারবো। আমি তো এখন বহুত টাইম আছে। আমি আছি, সব মারবো। আমি আছি, তুমি আছো, আরো খাবে কাতলা। হয়ে গেছে, এবার বন্ধ করে দাও। বন্ধ করো, মাছের অনেক টাইম আছে। এটা হচ্ছে সুশীলদার বেঁকি খন্নান বেঁকি। আমরা 13 নম্বরে বসেছি, উঠে খেতে যাচ্ছি। প্রচুর মাছ হয়েছে, কাতলা রুই 3-3.5-4 কাতলা। প্রচুর রুই মাছ হয়ে গেছে, 3টে কাতলা হয়েছে। খেতে যাচ্ছি। যাদের মাছ হচ্ছে না তারা এদিক ওদিক বসে রয়েছে, একটু চেষ্টা করছে মাছ হবার। খেয়ে দিয়ে এসে আবার ফেলবো। খেতে যাচ্ছি। পুরো সুশীলদার বেঁকি দেখিয়ে দিলাম, খন্নান বেঁকি সবাই বসেছে, পুরো সিট।